আশেপাশে আরও অনেক মন্দির আছে, আরও আছে 15 কিলোমিটার দূরে হচ্ছে সারনাথ, যেটা বৌদ্ধিস্টদের জায়গা, তিব্বতী বৌদ্ধিস্টদের জায়গা। তো সেই জায়গাগুলো দেখার জন্য আপনাকে করতে হবে গাড়ি। তো চলুন দেখি আগে কোনো গাড়ি, অটো বা রিক্সা কিরা কিছু খুঁজে পাই কি না। আমরা এখন নিচে একটা অটোয় করে আমরা ঘুরছি বেনারসের যে বাদবাকি আরও যে দূরের মন্দির যেগুলো আছে, আর সারনাথেও যাব, আপনাদেরকে সব দেখাবো। আর আমরা যে অটোয় ঘুরছি, দাদা আপনার নামটা কি জানো? জয়কুমার। হ্যাঁ, জয়কুমার। আপনারাও আসলে ওনার অটো নিতে পারেন। ওনার অটোর নাম্বার, ওনার নাম্বার আর কি আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। ওখান থেকে আপনি ওনার নাম্বারটা নিয়ে ওনাকে ফোন করে আপনারা ঘুরতে পারেন এই পুরো বেনারসের আউটসাইড। আর আমরা রামগড় যাচ্ছি না, আপনারা গেলে রামগড়ও যেতে পারেন। আচ্ছা, আর এইটাতে এই পুরো যে আমরা অটো করে যেটা ঘুরছি, তাতে আমাদের টোটাল খরচা পড়ছে 800 টাকা। আমরা এখন এসে গেছি সংকটমোচন হনুমান মন্দির। সংকটমোচন হনুমান মন্দির হচ্ছে ওইদিকে, আর ওখানেও মনে হয় ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। তো আমরা এখন আছি রাধাকৃষ্ণর মন্দিরের সামনে। আগে রাধাকৃষ্ণকে দর্শন করি, তারপর আমরা যাব সংকটমোচন হনুমান মন্দিরের কাছে। আমরা এখন আছি কাশী বিশ্বনাথের ত্রিদেব মন্দির। দেখতে পাচ্ছেন আমার পেছনে ত্রিদেব মন্দির। এখানে ভিডিওগ্রাফিটা অ্যালাউ আছে। আপনারা দেখলেন ত্রিদেব মন্দির, যেটা 3টে দেবতা হচ্ছে। একটা হচ্ছে ঘাটুশ্যাম যেটা বললো ঘটোৎকচের ছেলে, যাকে নারায়ণের অংশ হিসাবে মানা হয়। দ্বিতীয় হলো গণেশ, আর তৃতীয় হলো দুর্গা মা। তো চলুন আগে যাই, কোথায় আবার যাওয়া যায়। আমরা এখন এসে গেছি সত্যনারায়ণের তুলসী মানস মন্দির। তো চলুন, এখানে মনে হচ্ছে ভিডিওগ্রাফি অ্যালাউ আছে। বন্ধুরা, এখানে পাবেন একটা মিউজিয়াম, ঠিক আছে, যেখানে প্রচুর রাধাকৃষ্ণর প্রচুর গল্প নিয়ে প্রচুর ছোট ছোট মূর্তি আছে। সেটা আপনারা এখানে এসে দেখতে পাবেন। আর তার জন্য এন্ট্রি টিকিট ফ্রিও আছে, সেটার দাম মাত্র 5 টাকা। তো এখন আমরা দেখতে পেলাম না, অ্যাকচুয়ালি 12টা বেজে গেছে। 12টার সময় সব বন্ধ হয়ে যায়, এখানে আবার খুলবে 4টে থেকে। আমরা এখন আছি কাশী বিশ্বনাথের দুর্গা মন্দির। এটা হচ্ছে দুর্গা মন্দির। এর ভেতরে ফটো ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আমি আপনাদের বাইরে থেকেই দেখাচ্ছি এই দুর্গা মন্দিরের চারপাশ।
আমরা এখন আছি কাশী বিশ্বনাথের বটুক ভৈরব মন্দির। তো এখানে টোটাল নাকি 14টা ভৈরবের মন্দির আছে, তার মধ্যে এটা একটা। 7টা ভৈরবের মন্দির হচ্ছে কাশীর মধ্যে, আর বাকি 7টা মন্দির আপনি কাশী পরিক্রমা করলে এটা দেখতে পাবেন। কাশী পরিক্রমা এখান থেকেও করা যায়, গাড়িতেও করা যায়, অটো টোটো যা হোক করা যায়। 75 কিলোমিটারের পরিক্রমা, সেটা করতে মোটামুটি 1600 থেকে 2000 টাকা খরচা। এই হচ্ছে বটুক ভৈরবের মন্দির। আমরা এখন সারনাথ, কাশী বিশ্বনাথের কাছে সারনাথে এসেছি। এই সারনাথের যেটা ইতিহাস হচ্ছে, ভগবান বৌদ্ধ জন্মেছিলেন হচ্ছে লুম্বিনী, নেপালের লুম্বিনী। উনি জ্ঞান লাভ করেছিলেন গয়ায়, আর জ্ঞান 5 জন শিষ্যকে যখন দান করেছিলেন সেটা হচ্ছে সারনাথ। আর সারনাথের এইটাই হচ্ছে এই বৃক্ষ, এই বৃক্ষতলায় বসেই উনি ওনার 5 জন শিষ্যকে জ্ঞান দান করেছিলেন। এখানে একটা বুদ্ধের মূর্তিও আছে। আমরা এখন আছি লাফিং বুদ্ধর কাছে। একটা নতুন জিনিস জানলাম, লাফিং বুদ্ধ কিন্তু আমরা জানি চাইনিজ, কিন্তু চাইনিজ নয়, উনি জাপানে জন্মগ্রহণ করেছিলেন। ওনার কাজ ছিল সবাইকে হাসানো, আর ওনার আসল নাম হচ্ছে পুতাই। ये भूमि स्पष्ट मुद्रा। जब भगवान बुद्ध को ज्ञान मिला तो उन्होंने पहले किसको प्रणाम किया? धरती माता। तो इनको भूमि स्पष्ट। আপনারা দেখুন এই সারনাথের সব থেকে উঁচু বুদ্ধ মূর্তি, যার উচ্চতা হচ্ছে 80 ফিট 9 ইঞ্চি। আমি উপরে তাকাতে পারছি না সূর্যের জন্য। বানারসের দুটো জিনিস প্রসিদ্ধ, একটা হচ্ছে শাড়ি আর একটা হচ্ছে পান। দেখি আঙ্কেল শাড়ি বানা রে, দেখি যে এখানে শাড়ি তৈরি হয়, আর আঙ্কেল শাড়ি এখন বানাচ্ছেন। এই হচ্ছে তাঁত মেশিন। টানা, আচ্ছা আচ্ছা, এটাকে বলে টানা, আর এগুলোকে কি বলে? টানা। আর এইটা এটা বানা। আচ্ছা আচ্ছা, বাহ, একটা নতুন জিনিস জানতে পারলাম। দেখতে পাচ্ছেন এখানে শাড়ি তৈরিও হয় আর বিক্রিও হয়। বেনারসের চারধারে এরকম প্রচুর দোকান আছে, কিন্তু সস্তায় ভালো শাড়ি, কোয়ালিটির শাড়ি কিনতে গেলে আপনাকে আসতে হবে এইখানে। এখানে এরা যেটা বিক্রি করে সেটা কমিউনিটি থেকে বিক্রি হয়। এখানে সরকার আর এদের কমিউনিটি মিলে এদেরকে স্যালারি দেয়। আমরা তো ঘুরে এলাম শাড়ির জায়গা, পাঞ্জাবির জায়গা, অনেক কিছুই পাওয়া যায়। তো আপনারাও এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, কিনতে পারেন, সব কিছুই করতে পারেন। কিন্তু আমি ফার্স্টে যেটা ভেবেছিলাম যে দামটা তুলনামূলক একটু কমই হবে, বাট সেটা কিন্তু নয়। হ্যাঁ, কোয়ালিটি, জিনিস কোয়ালিটির, কিন্তু দাম কিন্তু খুব একটা কম আপনি পাবেন না। আমরা এখন দাঁড়িয়ে আছি চৌখণ্ডী স্তূপা। দিস মনুমেন্ট প্রোটেক্টেড বাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, চৌখণ্ডী স্তূপা। যাই হোক, আর্কিওলজিক্যাল সার্ভের দ্বারা কিছু আছে। তো এখানে যে টিকিটটা আছে সেটা হচ্ছে পুরোটাই অনলাইন। আপনাকে
অনলাইনে টিকিট করতে হবে। তা আমরা আর ভেতরে গেলাম না, ক্যামেরার জন্য আলাদা আলাদা পাস। তো আপনাদের এটা বাইরে থেকেই আমি দেখিয়ে দিলাম। তো দেখে নিন স্তূপা, চৌখান্ডি স্তূপা। আমরা এখন আছি সম্পূর্ণানন্দ বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আর এই আমার সামনে যে লাল রঙের বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণানন্দ সংস্কৃত বিশ্ববিদ্যালয় মিউজিয়াম, যেটা আজকে রোববার বন্ধ। আপনারা আসলে এখানে বেনারসের সম্পূর্ণ ইতিহাসটা দেখতে পাবেন, জানতে পাবেন। ইনিই হলেন অধ্যাপক সম্পূর্ণানন্দ, যার নামে এই বিশ্ববিদ্যালয়। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। আশা করবো এই ব্লগটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা অতি অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে করবেন সাবস্ক্রাইব, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে এইরকম আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যান সবার আগে। তো আজ এ পর্যন্তই, গুড বাই।